আসসালামু আলাইকুম ফ্যামিলি কিচেনে আপনাদের স্বাগতম। আজ আমি রান্না করব গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি খাবার। এটা হচ্ছে কোয়েল পাখির ভুনা। আজ আমি রান্না করব, আসুন দেখে নিই। আমি 4টা কোয়েল পাখির জন্য যা যা নিয়েছি দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, এখানে কুচি করে নিয়েছি। আর নিয়েছি এখানে কুচি করে কিছু রসুন কুচি করেছি। এখানে নিয়েছি আদার কুচি, আদা বাটা, এবং এখানে 2-3 ফালি কাঁচামরিচ, এবং এখানে নিয়েছি কিছু গুঁড়া মশলা। এখানে আছে ধনে গুঁড়া, এখানে নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, এখানে নিয়েছি জিরার গুঁড়া, এখানে নিয়েছি এলাচ, গোলমরিচ, তেজপাতা, এখানে লং, এখানে নিয়েছি শাহি জিরা, এখানে জিরা, এবং এখানে এটা হচ্ছে ডালচিনির গুঁড়া। এখন আমি কোয়েল পাখিটাকে সামান্য মশলা মাখিয়ে আমি একটু হালকা ভেজে নেব। আমি মশলা দিয়ে দিচ্ছি, সামান্য দেব হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, এবং দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এটা আমি একটু হালকা ভেজে নেব। আমরা এখন এটা খুব ভালোভাবে একটু মাখিয়ে নেব হাত দিয়ে, কারণ এটা হাত দিয়ে না করলে ভালোভাবে সব জায়গায় মাখবে না, এই কারণে। এবং সাইজটা খুবই ছোট, যার কারণে আমি আর এটাকে কাটি নাই, আস্ত রেখে দিয়েছি। এবং ভেতরে আমি খুব ভালোভাবে এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, মশলাটা মাংসের সাথে মিশে আসে। এখন আমি এটাকে 2-5 মিনিট রেখে আমি এখন এটাকে ভেজে নেব। আমি চলে আসলাম রান্নায়। আমি চুলা জ্বালিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল। আমি এখন কোয়েল পাখিগুলোকে একটু ভেজে নেব। মশলা মাখিয়ে রেখেছি আমি। খুব বেশি ভাজবো না, এগুলা হালকা করেই ভাজবো, মানে খুব বেশি ভাজার দরকার নেই। আমি তো এটাকে আবার মশলা দিয়ে ভুনা করবো, এই কারণে। বেশি ভাজলে আবার একটু শক্ত হয়ে যেতে পারে, এই কারণে। আমি দেখতে পাচ্ছেন একটু বেঁধে নিয়েছি। গরমের তাপ পেলে অনেক সময় ছড়িয়ে যায়, এই কারণে আমি হালকা একটু সুতা দিয়ে বেঁধে নিয়েছি। আসলে এটা আমাদের গ্রাম বাংলার আরেক ঐতিহ্য খাবার, কোয়েল পাখি ভুনা। আসলে দেখতে যদিও খুবই মায়া লাগে, ছোট একটা সাইজ, কিন্তু এগুলো তো আমাদের হুকুম আছে খাবার। তো এই কারণে আমার আসলে খুব বেশি আনা হয় না। আমার মেয়ে অনেক কষ্ট পায় এরকম দেখলে, যে এত ছোটো ছোটো ওকে কেন খাবে। কিন্তু খুবই টেস্ট হয় কোয়েল পাখি ভুনাটা। আমার কোয়েল পাখিটা ভাজা হয়ে গিয়েছে। আমি চারিদিকে উল্টে পাল্টে নিয়েছি। আমি মোট 3 থেকে 4 মিনিট ভেজেছি, খুব বেশি ভাজার দরকার নেই, এই কারণে উল্টে পাল্টে নিয়েছি আমি ভালোভাবে। এখন আমি একই প্যানে সামান্য একটু তেল দিয়ে আমি বাকি মশলাগুলো দিয়ে দেব। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা, গোলমরিচের গুঁড়া, লং, এবং এলাচ।
আমি এখন দিয়ে দিচ্ছি জিরাটা এবং দিয়ে দিচ্ছি শাহি জিরা। একটু ভাজা হলেই আমি পেঁয়াজটা দিয়ে দেব। আমি পেঁয়াজটা এখন একটু ব্রাউন কালার করে নেব। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গেলে তারপরে আর কি আমি মশলাগুলি দেব। পেঁয়াজটা আমি অনেকক্ষণ ভাজলাম, আরও একটু কালার হতে বাকি আছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুনটাও আমি একটু ভেজে নিতে চাচ্ছি, এতে রসুনের ফ্লেভারটা সুন্দর আসবে। এই কারণে রসুনটা আমি পেঁয়াজ ব্রাউন হওয়ার আগেই দিলাম। আবার একটু নাড়াচাড়া দিয়ে কালারটাকে চেঞ্জ করে নেব। হ্যাঁ, আমার এখন এটা সুন্দর কালার হয়ে এসেছে। আমি এখন দিয়ে দিচ্ছি মশলাগুলো। এখন দিয়ে দিলাম আদা এবং দিয়ে দেব বাকি গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি সব গুঁড়া মশলাগুলো, আমি আগেই দেখালাম। এবং দিয়ে দিচ্ছি সামান্য পানি, যার মশলাগুলি পুড়ে না যায় এই কারণে। এবং দিয়ে দিব, সুন্দর একটা ঘ্রাণ বার হয়েছে একটু বেশি ভাজাতে। এবং দিয়ে দিব আমি সামান্য পরিমাণ লবণ। লবণটা পরিমাণ মতোই দিতে হবে, কারণ আমি সামান্য একটু দিয়েছি ভাজার সময়, এই জন্য মশলার পরিমাণ অনুযায়ী আরেকটু দিলাম। এটাকে আমি এখন অনেকক্ষণ থেকে কষাবো সুন্দরভাবে, যাতে করে মশলার গন্ধটা ভালো হয়, ভালো আসে। যত কষাবে আসলে তরকারির মজা সেখানেই, যত কষানো হয় মজাটা এবং ঘ্রাণটা তত সুন্দর হয়। আমার কষানোটা হয়ে এসছে, দেখতে পাচ্ছেন তেলটা ছেড়ে গিয়েছে মশলা থেকে। এই পর্যায়ে আমি আবার আরেকটু পানি দেব। পানি দিয়ে আমি এখন একটু ঢেকে দেব মশলাটা আরও ভালোভাবে হওয়ার জন্য, এবং ফুটে আসা পর্যন্ত আমি এখন ঢেকে দেব। আমি দেখে নিচ্ছি এখন। হ্যাঁ, আমার এটা ফুটে এসছে দেখতে পাচ্ছেন, এবং তেলও উঠে এসছে একদম। এখন আমি এই পর্যায়ে আমি দিয়ে দিব ভাজা কোয়েলগুলো দিয়ে দেব। এবং দিয়ে দিচ্ছি তিনটা মরিচ। আমি এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে আমি এখন একটু ঢেকে দেব একটু ভালোভাবে কুক হওয়ার জন্য। এবং আমি ঢেকে দিচ্ছি। ঢেকে একটু আমি 10 মিনিটের মতো করব। ফিরে আসছি 10 মিনিট পর। আমি এখন আরেকটু উল্টিয়ে দিচ্ছি আরেক পাশ। আসলে সব দিকে ভালোভাবে কুক করার জন্য এইভাবে বারবার উল্টে পাল্টে দিতে হবে। আবার আমি ঢেকে দিচ্ছি।
এখন আমি আবার আরেকটু নাড়া দিচ্ছি, নাড়া দিয়ে নিচ্ছি আমি। ভালোভাবে সব সাইডে আমার হওয়া লাগবে, এতে করে গন্ধটা থাকবে না। অনেকে একটা গন্ধ পায় যে পাখির মাংস, এই কারণে। এখন আমি সামান্য একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এবার আমি আরেকটু এটা পানিটা শুকিয়ে আসা, ঝোলটা টেনে আসা পর্যন্ত আমি আর কি অপেক্ষা করব। এটা কুক করব ঢেকে। ফিরে আসছি ঝোলটা কমে যাওয়ার পরে। আমি এখন আরও একবার দেখে নিচ্ছি। আমি এর মাঝখানেও আরও 2-1 বার উল্টিয়ে দিয়েছি। আরও অনেক ঝোল ছিল, আমি ঝোল কমিয়ে এসছে। এখন আমি এটা হয়ে এসছে প্রায়। আসলে সাবধানে করা লাগবে, এই যে হাতাগুলা, পা এবং যে মাথাটা আছে যে এগুলো আর কি উঁচা হয়ে আছে, এই কারণে নাড়া দিতে গেলে একটু রিস্ক হয়। আমি এখন এটাকে আরেকটু ঢেকে দেবো 2-1 মিনিট, এবং 2-1 মিনিট পরে আমি পরিবেশনের জন্য নিয়ে নেব। আমার এটা হয়ে এসছে। আমি চুলাটা বন্ধ করে দিলাম, আমার হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন ডিশে নিয়ে নিচ্ছি। আমি এতক্ষণ রান্না করলাম গ্রাম বাংলার খুবই জনপ্রিয় খাবার কোয়েল পাখির ভুনা। এতক্ষণ যারা আপনারা আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।